সিজনে সেন্ট মার্টিন যাওয়ার বড় সুবিধা হলো আপনি পুরো সেন্ট মার্টিন ফাঁকা পাবেন এবং সব কিছুর খরচ আপনার অনেক কম হবে। সো কীভাবে যাবেন? ঢাকা থেকে হানিফ পরিবহন, শ্যামলী পরিবহন, ইউনিক পরিবহন, সেন্ট মার্টিন পরিবহন এরকম অনেকগুলো বাস যায়। তো আপনি সেগুলোতে সরাসরি টেকনাফ যেতে পারেন। সো টেকনাফ ভাড়া হচ্ছে নন এসিতে 900 টাকা। সো টেকনাফ নেমে আপনি প্রথম ট্রলার ঘাটে যাবেন এবং ট্রলার কয়টায় ছাড়ে সেটা জানবেন। সো ট্রলার ছাড়ার যদি সময় অনেকক্ষণ থাকে, যে 2 ঘন্টা 3 ঘন্টা বাকি, সেক্ষেত্রে আপনি টেকনাফ থেকে টেকনাফ সি বিচ ঘুরে আসতে পারেন। সো এনিওয়ে আমরা টেকনাফ সি বিচ ঘুরে আসছিলাম আর কি। সো ট্রলারে 200 টাকা ভাড়া নেবে। আপনি ট্রলারে করে সরাসরি সেন্ট মার্টিন পৌঁছাতে পারবেন। সেক্ষেত্রে 2-3 ঘন্টা সময় লাগে। সো ট্রলার জার্নিটা একটু অনেকের কাছে আনকমফোর্টেবল লাগতে পারে, বাট আপনি যদি অ্যাডভেঞ্চার প্রিয় হন তাহলে ট্রলারে যেতে আপনার সমস্যা হওয়ার কথা না। ট্রলার থেকে নামার পরে আপনি প্রথমে খাওয়া দাওয়া সেরে নিতে পারেন। আর যদি হোটেল বুকিং করে নেওয়া থাকে তাহলে তো ভালো, তাহলে সরাসরি খাওয়া দাওয়া করে উঠতে পারেন। আর যদি বুকিং না থাকে সেক্ষেত্রে ওখানে নেমেও বুকিং করতে পারেন। সো আমরা যে হোটেলে ছিলাম সেগুলোর নাম্বার আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। আপনারা চাইলে ফোনে কথা বলে তাদের সাথে বুকিং করতে পারেন। আমরা প্রথম দিন ছিলাম হচ্ছে সেইলর মুন রিসোর্টে, আর দ্বিতীয় দিন ছিলাম হচ্ছে প্রাসাদ প্যারাডাইস। সেইলর মুনে আমাদের থেকে রেখেছিল 500 টাকা, আর হচ্ছে প্রাসাদ প্যারাডাইসে 700 টাকা ভাড়া ছিল। হোটেলে বিশ্রাম নিয়ে আপনারা সন্ধ্যায় সূর্যাস্তটা দেখতে পারেন। প্রথম দিন অবশ্যই এনার্জি বেশি থাকে না, ফলে কিছু করার থাকে না। সো পরের দিন সকালে আপনারা বিচে হাঁটাহাঁটি করতে পারেন, ছেড়া দ্বীপে ঘুরে আসতে পারেন। আর হচ্ছে সকালে ওদিকে বিচে হাঁটাহাঁটি করলে ছোট ছেলে পেলে থাকলে ওরা ডাব খাওয়ার অফার করে, তো আমরা ডাব খেয়েছিলাম। ডাবের দাম খুবই কম। সরাসরি আর কি ডাব গাছ থেকে পেড়ে আনবে এবং 20 টাকা থেকে 30 টাকার মধ্যে আপনি ডাব খেতে পারবেন। সো ডাব মিস করবেন না, ডাব অনেক মজা এবং অফ টাইমে দাম খুবই কম। আর সেন্ট মার্টিনের মানুষজন খুবই নাইস। বিশেষ করে আমরা সেইলর মুনের যেই আমাদের মামা ছিল উনি আর কি অনেক ভালো ছিল এবং অনেক আমাদের সব কিছুতে খুব হেল্প করছে। এবং ওনার গাছের ডাব আর কি সরাসরি আমরা 25 টাকা দামে খাইছিলাম আর কি, মনে আছে। আচ্ছা, আর গোসলের জন্য সমুদ্রে নামতে চাইলে আপনারা যেখানে প্রবাল আছে ওইখানে না নামার চেষ্টা করবেন, কারণ ওইখানে পা অনেকের কেটে যেতে পারে প্রবালে। সো আমরা মানে প্রাসাদ প্যারাডাইসের সামনের যে বিচটা ওইখানে আর কি খুবই সুন্দর এবং পানি খুবই পরিষ্কার, পুরো নীল দেখা যায় এবং ওইখানে প্রবাল নাই। সো ওইখানে গোসল করতে, ওইখানে যদি থাকেন সেক্ষেত্রে ওইখানে গোসল করলে সমস্যা হবে না। সেন্ট মার্টিনে আরেকটা আকর্ষণীয় বিষয় হচ্ছে আপনি ওখানে সাইকেল ভাড়া পাবেন। ঘন্টা 40 টাকা করে সাইকেল ভাড়া পাওয়া যায়। সো সাইকেলে করে আপনি বিচ ঘুরে দেখতে পারেন, এটা একটা দারুণ অভিজ্ঞতা।
আচ্ছা, আর সেন্ট মার্টিন থেকে ফেরার পথে আপনারা যদি কক্সবাজার যেতে চান, সেক্ষেত্রে আপনারা ওইখান থেকে টেকনাফ থেকে কক্সবাজারের লোকাল যে গাড়িগুলো আছে ওইগুলোতে উঠে কোর্ট চৌরাস্তা নামে একটা বাস স্ট্যান্ড আছে, ওইখানে নামবেন। সো ওইখানে নেমে ওইখান থেকে হচ্ছে সিএনজি ভাড়া 400 কিংবা 300 টাকার মধ্যে সরাসরি কক্সবাজার মেরিন ড্রাইভ দিয়ে একবারে যাবে। সো ওইটা খুব এনজয়েবল, ওইটা এনজয় করতে পারেন। আর কক্সবাজার থেকে যাওয়ার সুবিধা হলো কক্সবাজার থেকে গাড়ি বেশি পাওয়া যায় আর কি। টেকনাফ থেকে গাড়ি সম্ভবত একটা দুইটা থাকে, প্রত্যেকটা কোম্পানির একটা গাড়ি থাকে। বাট কক্সবাজার থেকে বিভিন্ন সময়ে গাড়ি পাওয়া যায়, রাতে প্রায় 11টা-12টা পর্যন্ত গাড়ি থাকে। সো এটা একটা প্লাস পয়েন্ট। আর পাশাপাশি কক্সবাজারেও ঘুরে আসতে পারেন। আর হচ্ছে কক্সবাজারে শুটকি কেনার জন্য অফ টাইমে কক্সবাজার বেটার আর কি। আমরা মূলত শুটকি কেনার জন্যই কক্সবাজার যাই টেকনাফ থেকে আবার। আর ওখানে আর কি একটু বিচে ঘোরাঘুরি করি। আর রাত 9টার গাড়িতে আর কি, 9, সাড়ে 9টার গাড়িতে হানিফ পরিবহনে আমরা ঢাকার উদ্দেশ্যে ব্যাক করি। সো ইয়া, আপনারা চাইলে এটা করতে পারেন। ওকে ভিউয়ার্স, থ্যাঙ্কস ফর ওয়াচিং।